আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিমের পুডিং। এখানে আমি আজকে হাফ লিটার দুধের সাথে 3টা ডিম দিয়ে এই পুডিংটা বানালাম। আর দুধটাকে আমি খুব একটা ঘন করিনি, তার পরিবর্তে আমি কর্নফ্লাওয়ার দিয়ে ঘনর কাজটা করে ফেললাম। আর আমার পুডিংটা দেখতে কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কার কার পুডিং পছন্দ আমাকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর পুডিংটা গরমের কারণে একটু নরম, ঠান্ডা হয়ে গেলে আরও টাইট হয়ে যাবে। আপনারা আমার মতো চাইলে দুধ বেশি ঘন না করে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ঘনর কাজটা সেরে ফেলতে পারেন। আর খেতে কিন্তু খারাপ লাগে না, বোঝাই যায় না কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে। এখন আমি পুডিংটাকে কেটে নিতেছি। আমি গরমে কেটে নিতেছি, তারপরে ফ্রিজে রেখে দিব। পুডিংটা কেমন হলো অবশ্যই জানাবেন।